আজকে যে নিশান বুলুবারটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই নিশান বুলুবারটা আপনাদের পছন্দ হবে। আজকের নিশান বুলুবারটা কিন্তু একদম পানির দামে দেওয়া যাবো ইনশাল্লাহ। ক্যাশ করে ফেলামো ভাই। আজকের নিশান বুলুবারটা ক্যাশ করলাম, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি ভিডিওটা পুরাটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা দেখা যারা আগে নক দিবেন তারাই পাবেন। আজকে প্রায় 14,50,000। আজকার জন্য 13 লাখ টাকা কাগজপাতি। 23 সাল 24 সাল পাবেন, 24 সাল 25 সাল পাবেন কাগজপাতি। 24 সাল 25 সাল যারা ভিডিওটা দেখে আসবেন এখনই নক দেন, এখনই চলে আসেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেলোয়ার ব্লগ ফেসবুক পেজ থেকে ইউটিউব চ্যানেল আজকার লাইফে চলে আসলাম। অবশ্যই নিশান বুলুবার্ড নিয়ে। এটা কিন্তু নিশান বুলুবার্ড, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, একদম এটা কিন্তু পুশি স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমি দূরের থেকে গাড়িটা দেখাবো ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু যাদের জন্য আজকের ভিডিওটা, আজকে কিন্তু 23 সালের জন্য ধামাকা অফার কিন্তু এটা দেওয়া আছে। এটা কিন্তু একদম চিপ রেটে দিয়ে দেবো, একদম ক্যাশ করে ফেলাবো। গাড়িটা মালিক ক্যাশ করবে অবশ্যই, একদম চিপ রেটে। 9-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট গাড়ি, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গ্লাস, একদম ফুল ফ্রেশের গাড়ি, একদম ফুল ফ্রেশ। মাত্র আজকের প্রায় 14 লাখ, কিন্তু আজকের জন্য 13 লাখ টাকা। আজকের জন্য 13 লাখ। ভিতরটা কিন্তু দেখাবো অবশ্যই, ভিতরটা দেখবেন আপনারা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের। আমি ভিতরটা দেখাই। এটা কিন্তু পুশের গাড়ি। যারা ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য বলতেছি, একদম এটা কিন্তু পুশের গাড়ি, ফুললি ফ্রেশ কিন্তু কন্ডিশন, ফুল ফ্রেশ, বিস্কিট কালারের ভিতরে, একদম বিস্কিট কালার কিন্তু ভিতরে, একদম যা আছে অরিজিনাল। আপনারা নিচে ভিতরে যদি যা দেখেন, ডিভিডিটা কিন্তু লাগানো আছে, একদম ফ্রেশ নতুন ডিভিডি লাগানো আছে। ফুল ফ্রেশের গাড়ি একদম, আবারও বলি ফুল ফ্রেশের গাড়ি। আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, যা আছে ফুল ফ্রেশ। এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু তেল, এটা কিন্তু নিশান বুলুবার্ড কিন্তু তেলের গাড়ি। আবারও বলে যে এটা কিন্তু পুশ, আপনারা জানেন রাজপুশ, এটা পুশের গাড়ি, যা আছে অরিজিনাল গাড়িটা ব্যাস। আজকের প্রাইস 14 লাখ। যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য আজকাল লেগে 13 লাখ টাকা ফিক্সড, 13 লাখ টাকা। তারপর আসেন আপনারা, অবশ্যই কিছু করা যাবে, তারপর আসেন। যারা ভিডিওটা দেখে আসবেন তাদের লেগে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই চলে আসবেন। যারা ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ক্লিক করে চলে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য। আসসালামু আলাইকুম।